হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, ওয়েলকাম ব্যাক। চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। আমি আমার আগের ভিডিওতে বলেছিলাম একটি সাউন্ডের ব্যাপারে। সেই সাউন্ডটি হচ্ছে শোয়া সাউন্ড। এই সাউন্ডটিকে ম্যাজিক সাউন্ড বলা হয়, কারণ এই সাউন্ডটা ব্রিটিশ পিপলরা তাদের স্পিকিংয়ে অনেক বেশি ইউজ করে থাকে অ্যান্ড এটা অনেক ইম্পর্ট্যান্ট এই সাউন্ডটা শেখাটা। সো আজকে আমি আরেকটু ডিটেলসে এই সাউন্ডটা নিয়ে আলোচনা করতে যাচ্ছি। তাহলে শুরু করা যায়। সো ব্রিটিশ পিপলরা তারা যখন কথা বলে কোনো সেন্টেন্সে তারা কখনো যে আমাদের অ্যালফাবেট এই এভাবে বলে না। ফ্লুয়েন্ট ইংলিশে তারা কখনো এই ইউজ করে না, তখন এইটা হয়ে যাবে আ শোয়া সাউন্ড। শোয়া সাউন্ডের প্রনাউন্সিয়েশনটা নিশ্চয়ই আপনারা শিখেছেন আমার ভিডিও থেকে। এটা প্রনাউন্স করতে হবে আ। আমাদের ফেশিয়াল মাসেলসগুলো রিল্যাক্স থাকবে, কিছুই করতে হবে না, জাস্ট জটাকে হালকা ড্রপ করে বলতে হবে আ। অলরাইট, সো এই সাউন্ডটা অনেক বেশি ইউজ হয়ে থাকে ইন স্পিকিং ইন ব্রিটিশ ইংলিশ। সো এই সাউন্ডটা শেখার চেষ্টা করবেন। তাহলে ব্রিটিশ পিপলরা আমি বলেছি যে তারা কখনো সেন্টেন্সে এই বলে না, তো তারা যখন ফ্লুয়েন্টলি কথা বলে তখন এই হয়ে যাবে আ। কিছু এক্সাম্পলের মাধ্যমে দেখিয়ে দিচ্ছি, তাহলে ব্যাপারটা ক্লিয়ার হয়ে যাবে। যেমন একটা সেন্টেন্স, আই পিকড আ রোজ অ্যান্ড পুট ইট ইন আ ভাস। আই পিকড আ রোজ অ্যান্ড পুট ইট ইন আ ভাস। আমি একটা গোলাপ নিয়েছি এবং এটিকে ফুলদানির মধ্যে রেখেছি। সো এটি আমি এখানে এই যেখানে আছে আই পিকড এই রোজ না বলে আমি বলেছি আই পিকড আ রোজ। আই পিকড আ রোজ এইটা হয়ে গিয়েছে এখানে শোয়া সাউন্ড। আই পিকড আ রোজ অ্যান্ড পুট ইট ইন আ ভাস। পুট ইট ইন আ ভাস। সো দেখুন, আমি যদি বলি তখন আমার স্পিকিংয়ে ফ্লুয়েন্সিটা থাকছে, বা যখন আমি এটাকে এই বলবো তখন আমার স্পিকিংয়ের মাঝখানে একটি ব্রেক হয়ে যাবে, ফ্লুয়েন্সিটা থাকবে না। সো দেখুন আমি কীভাবে বলছি, এই ইউজ করে আমি বলছি, লক্ষ্য করুন। আই পিকড এই রোজ। আই পিকড এই রোজ। তো এখানে আই পিকড, এখানে একটি বাধা হয়ে গিয়েছে, কথাটা ফ্লো থাকলো না। আই পিকড এই রোজ। আর যদি বলি আই পিকড আ রোজ, আই পিকড আ রোজ, সো আমি এই এর পরের ওয়ার্ডে আমি কুইকলি যেতে পারছি। আই পিকড আ রোজ, এখানে কোনো বাধা পড়ছে না। সো আপনারাও যখন কোনো সেন্টেন্সের মধ্যে এই অ্যালফাবেটটি পাবেন, এটিকে ইউজ করবেন। I picked a rose and put it in a vase. Alright? So use Schwa sound if you want to flow. আরেকটি সেন্টেন্স হচ্ছে I went to a cafe to have a coffee. Alright? আর যদি আমি এই বলি তখন মাঝখানে একটি ব্রেক হয়ে যাবে। দেখুন, I went to a cafe. I went to a cafe. এই সেন্টেন্সটিতে আমি এই বলেছি, আর যদি আমি শোয়া সাউন্ড ইউজ করি কীভাবে হয় লক্ষ্য করুন। আই ওয়েন্ট টু আ ক্যাফে। আই ওয়েন্ট টু আ ক্যাফে, টু এর সাথে জয়েন হয়ে গিয়েছে, কানেক্ট হয়ে গিয়েছে। আই ওয়েন্ট টু আ ক্যাফে টু হ্যাভ আ কফি। টু হ্যাভ আ কফি। অলরাইট, তো CAFE, এটাকে আমরা ক্যাফে বলবো না, এটা হবে ক্যাফে। ক্যাফে অ্যান্ড কফি। অলরাইট, সো এই শোয়া সাউন্ডটি সাউন্ডটি হেল্প করে আমাদেরকে পরবর্তী ওয়ার্ডে কুইকলি যেতে। সো ট্রাই নট টু ইউজ এই ইন সেন্টেন্সেস, ইউজ শোয়া সাউন্ড। আরেকটি ওয়ার্ড হচ্ছে TO। সো ব্রিটিশ পিপলরা যখন কথা বলে তারা কোনো সেন্টেন্সে যখন টু থাকে তখন সেভাবে টু বলে না, এটাকে ঠা বলে। অলরাইট, এটাকে ওরা ঠা বলে। ঠা বলে পরবর্তী ওয়ার্ডে ইজিলি যাওয়া যায়, কুইকলি স্পিকিংয়ে একটা ফ্লো থাকে। আর যদি আমি টু বলি তখন একটি ব্রেক হয়ে যাবে। অলরাইট, সো কিছু এক্সাম্পল দিচ্ছি, লক্ষ্য করুন। আই ওয়েন্ট টু দ্য মার্কেট। আই ওয়েন্ট টু দ্য মার্কেট। সো আমি যদি ঠা বলি তাহলে কথার ফ্লুয়েন্সিটা থাকছে, আই ওয়েন্ট টু দ্য মার্কেট। আর যদি আমি টু বলি তাহলে কীরকম হয় দেখুন, আই ওয়েন্ট টু দ্য মার্কেট। I went to the market. I went to the market. I went to the market to buy some flowers. So কোনো সেন্টেন্সে যখন টু দেখবেন তখন কথা বলার সময় এটিকে টা বলবেন। আর যদি কোনো ওয়ার্ড যদি ER দিয়ে শেষ হয় তখন সেখানে ব্রিটিশ পিপলরা শোয়া সাউন্ড ইউজ করে। যেমন টিচার, TEACHER,
সো লাস্টে ই আর আছে, সো কোনো ওয়ার্ডের লাস্টে যদি ই আর থাকে তখন সেখানে আ ইউজ করবেন, আর না। যেমন টিচার এভাবে না বলে আমি যদি ব্রিটিশ ইংলিশে কথা বলতে চাই তখন আমি বলবো টিচার। ইজিয়া, ইজিয়া, টুগেদার, টুগেদার, ফরএভার, ফরএভার। অলরাইট, সো আমি আবার একটু রিপিট করছি। In British English, if you find the alphabet A in sentences, use A, the Schwa sound. All right. I picked a rose. I picked a rose. Not I picked a rose. আপনি যদি বলেন I picked a rose, এখানে কোনো ভুল হবে না। বাট আপনি যদি চান স্ট্যান্ডার্ড ওয়াতে ব্রিটিশ ইংলিশে কথা বলতে, তখন এই রুলসগুলো ফলো করতে পারেন। I picked a rose and put it in a vase. যেখানে আপনি টো টু দেখবেন, সেখানে টু না বলে বলবেন টা, টা। I went to the market. I went to the market to buy some flowers. Alright? আর হচ্ছে যে ওয়ার্ডগুলোর শেষে ই আর থাকবে সেখানে শোয়া সাউন্ড ইউজ করবেন আ। আমি এক্সাম্পলগুলো বলেছি, একটা এক্সাম্পল আবার বলছি, টিচার, টিচার। সো এই ব্যাপারগুলো একটু মনে রাখবেন। এই সাউন্ডটা অনেক বেশি ইম্পর্টেন্ট আমাদের কথার ফ্লুয়েন্সি ধরে রাখার জন্য। আমরা যদি চাই ব্রিটিশ ইংলিশে কথা বলতে, তাহলে এই সাউন্ডটা শেখাটা মাস্ট। সো আজকে থেকে এই সাউন্ডটাকে প্র্যাকটিস করা শুরু করে দিন। যদি মনে করেন ভিডিওটি হেল্পফুল, তাহলে একটি লাইক দিতে ভুলবেন না, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। উইল এন্ড দ্য ভিডিও রাইট হিয়ার। গুড বাই, সি ইউ ইন দ্য নেক্সট লেসন।